মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল ফেরি পেটেস। তো এসে গেছি একটা নতুন দিনের সঙ্গে, একটা নতুন ব্লগের সঙ্গে। তো দেখতেই পেলেন আগের দিনের ব্লগটা, আপনাদের আশা করি খুব ভালো লেগেছে। উইশ করবেন আগামী দিন যেন আরও ভালো হয়, আরও সুন্দর হয়। আর সেদিনকে মেন গিফট তো ছিল হলো সবার ব্লেসিংস, তো তার সঙ্গেও মানে কিছু গিফট, টোকেন অফ লাভ বলতে পারেন। তো সেগুলো অনেকে দিয়েছে, সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। প্লাস আজকে একটু আউটিং আছে আমার একটা ফ্রেন্ডের সঙ্গে, তো সেটাও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আজকের ব্লগটা কেমন হয়েছে জানাতে একদম ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে। ব্লগটা যদি ভালো লাগে লাইক করতে একদম ভুলবেন না। তো চলুন। তো ফার্স্ট আমি এইটা দেখাচ্ছি। এটা হলো একটা পারফিউম, যেটা আমার ফ্রেন্ড পিউলি আমাকে দিয়েছে। খুব কিউট পারফিউম, আর সেন্টটাও খুব সুন্দর আমি দেখেছি যেটা। তো এটা হলো ফার্স্ট। আর সেকেন্ডলি মৌলি আমাকে দিয়েছে এই লিপস্টিকটা, আর সঙ্গে ও আমার স্কিন কেয়ারের জন্য কিছু না কিছু দিতে থাকে, তো এটা আমার জন্য কাস্টমাইজ করে বানিয়েছে। তো এটাও খুব সুন্দর, মানে ও আমার দেখে নেয় যে আমার কাছে কি কি অ্যাভেলেবেল আছে আর কি কি আমার দরকার আছে, ও সেটা দেখে আমাকে সেই অনুযায়ী কিছু একটা দিতে থাকে। তো দেখতেই পাচ্ছেন এটা ও আমাকে কাস্টমাইজ করে বানিয়ে দিয়েছে। আর এই লিপস্টিকটা আমার জন্য তো বেশ ভালো, আর এটা আমার টোন ওয়াইজ ও নিয়েছে, তো থ্যাংক ইউ। আর নেক্সট হলো এই ব্যাগটা, যেটা কিনা দিয়েছে হলো আমার আর একটা ফ্রেন্ড লিনা। ও জানে ও যে ব্যাগগুলো দেয় আমি ইউজ করি, তো আমার খুব ভালো লাগে পার্সোনালি। ওর যেটা মানে চয়েস করে আনে আমার খুবই ভালো লাগে আমার জন্য বেসিক্যালি, তো আমার খুব পছন্দ হয়েছে এটা। আর এগুলো আমি ইউজ করতে ভালো লাগে, ও জানে আমার পছন্দটা, তো সেই অনুযায়ী ও আমাকে গিফট করে, তো আমার বেশ ভালো লাগে সেগুলো। তো এটা আমি ইউজ করব, ডেফিনেটলি ইউজ করব। তো এটা একটা গিফট। আর নেক্সট গিফট হলো এটা একটা বেডশিট আছে, তো এটা আই থিঙ্ক কুহেলি দিয়েছে। আর নেক্সট আরেকটা ফ্রেন্ডের গিফট হলো এইটা দিয়েছে হলো আমাকে সুমিতা। আমার খুব ভালো লাগে, আমার চারিদিকে মানে ঘরের চারিদিকে ফ্লাওয়ার ভাস প্রচুর রয়েছে, আমার ভীষণ পছন্দের জিনিস ফুল, আর ফুলটাকে সাজিয়ে রাখা, তো সেটার জন্য খুব সুন্দর। আর আমার ভালো লাগে হোয়াইটের ওপর কম্বিনেশন, তো খুব সুন্দর হয়েছে, এটা আমার বেশ ভালো লেগেছে। এই হলো গিফট। আর আরও আছে, সেটার মধ্যে হলো দিদি দিয়েছে আমাকে শাড়ি। তো শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি কালার, আমার এরম হালকা কালার ভীষণ পছন্দের। তো কালারটা দেখতেই পাচ্ছেন ভীষণ মিষ্টি আর খুব কিউট কালারটা, আর আমার এই টোনটা খুব ভালো লাগে। তো এই টোনের সব কালার কম্বিনেশন আমার খুব ভালো লাগে, তো বেশ ভালো হয়েছে। আর এটা আমি ডেফিনেটলি খুব শীঘ্রই পরতে চলেছি। অনেক অকেশন আছে সামনে, দেখতেই পাবেন আপনারা ব্লগের মাধ্যমে, তো সঙ্গে থাকবেন, ব্লগ মিস করবেন না। প্রচুর এক্সাইটিং ব্লগ আসতে চলেছে, তো সব ব্লগ তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব এখনও করেননি। তো নেক্সট গিফট হলো এটার সঙ্গে এটাও ছিল, এগুলো নেল পলিশ, আর সঙ্গে এই পারফিউমটা। তো আমি একটু কনফিউজড, সঞ্চারি দিয়েছে না বুলটি দিয়েছে, একটু কনফিউশনে আছি, কিন্তু আমার ফ্রেন্ডদের মধ্যেই দিয়েছে। তো থ্যাংক ইউ সো মাচ এই পারফিউমটা। আর কালার কম্বিনেশনটা নেল পলিশের খুবই ভালো, আমার বেশ পছন্দ হয়েছে। আর এটাও আমি মানে আমি না এটা সঞ্চারি দিয়েছে না এটা বুলটি দিয়েছে, কিছু একটা ব্যাপার, তো আমি কনফিউজড, মানে সেই সময় অতটাও খেয়াল করিনি যদিও, কিন্তু এইটা আমার মানে সব থেকে পছন্দ হয়েছে। কেন পছন্দ হয়েছে মানে আমার গণেশ ভীষণ প্রিয়, মানে যেই দিয়েছিস থ্যাংক ইউ সো মাচ, আমি ভীষণ পছন্দ করি, আমাকে অনেকেই দেয় বা দিত, মানে যারা জানে আমার গণেশ ভীষণ প্রিয়। তো থ্যাংক ইউ সো মাচ, খুব সুন্দর হয়েছে। আমি ডেফিনেটলি এটা আমি রাখবো, অবশ্যই নিজের কাছে রাখবো যতটা পারবো। তো থ্যাংক ইউ, ভীষণ পছন্দ হয়েছে।
আর লাস্টলি এই গিফটটা, এটা আমাকে পূজা দিয়েছে, এটাও ডেফিনেটলি আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার কাছে অলরেডি আছে মূর্তি, কিন্তু তাও আমি মানে আমার ভীষণ পছন্দ হয়েছে এই মূর্তিটা, আমি রেখে দেবো ডেফিনেটলি। তো খুব ভালো লেগেছে, থ্যাংক ইউ সো মাচ পূজা, খুব ভালো হয়েছে গিফট। আর সমস্ত গিফটই আমার খুবই পছন্দের, কারণ এই গিফটের মধ্যে তাদের ভালোবাসা জড়িয়ে আছে, তাদের একটা মানে আমার জন্য উইশ জড়িয়ে আছে, তো সেইটার জন্য আমার ভীষণ পছন্দ হয়েছে। প্রত্যেকটা গিফট আমার মন ছুঁয়েছে। আর আরও মানে আর সবথেকে ইম্পর্টেন্ট গিফট যেটা হলো ব্লেসিংস, যেটা সবাই দিয়েছেন, যেটার জন্য থ্যাংক ইউ সো মাচ। যেটা পেয়ে আমি খুব ধন্য, আমি খুব আনন্দ পেয়েছি যে সবাই এসেছে, মানে সবাই যে প্রেজেন্ট ছিল, এই প্রেজেন্সটাই আমার জন্য সব কিছু। থ্যাংক ইউ সো মাচ। আরও একটা গিফট আছে, কিন্তু সেইটা আমি যখন পরবো তখন আপনাদের সঙ্গে শেয়ার নিশ্চয়ই করে দেবো, কিন্তু এখন ওই গিফটটা আমার মানে একটু ইমোশন জড়িয়ে আছে, তো সেই জন্য আমি এখনই ডিসক্লোজ করব না। ওটা আপনাদের জন্য একটু সারপ্রাইজই না হয় থাক, ওটা আমি নিশ্চয়ই ডিসক্লোজ করব, যেদিনকে পরবো সেদিনকে অবশ্যই ডিসক্লোজ করব। কারোর আশীর্বাদ রয়েছে, মানে সেই জন্য মানে খুব একটা নিজস্বতা রয়েছে ওই গিফটটার মধ্যে, তো আমি নিশ্চয়ই ডিসক্লোজ করব আপনাদের জন্য, ওটা আপাতত সারপ্রাইজ থাকলো। তো গিফটগুলো কেমন লেগেছে অবশ্যই ভালো লাগবে, কারণ কি আমার ভীষণ ভালো লেগেছে, কারণ গিফটটাই মানে ওই গিফটের মধ্যে যে ভালোবাসাগুলো আছে সেগুলোর কোনো মানে তুলনা নেই, তো সেই জন্যই আমার ভীষণ পছন্দ হয়েছে। আশা করি ব্লগটাও আপনাদের মন ছুঁয়ে যাবে। আর চলুন তাহলে একটু বেরিয়ে আসি, বাইরে থেকে একটু ঘুরে আসি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এসে গেছি আমরা বোহোতে, বোহো স্কাই ক্যাফেতে। আজকে মধ্যমগ্রামের বোহোর স্কাই ক্যাফেতে এসেছি আমি আর কুহেলি। এখানকার এই বাইরের যে অ্যাম্বিয়েন্স, মানে বাইরে এই স্কাই ক্যাফের এই যে ভিউটা আসে সেটা এতটাই যে ভালো লাগে, মানে এই ফার্স্ট টাইম আমি ভিজিট করলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ক্যাফেটা বেশি ভালো লাগে, গ্রাউন্ড ক্যাফে না স্কাই ক্যাফে বোহোর। তো সেটা আমার বোহোরতে আমি অনেকবারই গেছি, যে যতবারই গেছি আমি গ্রাউন্ড ক্যাফেতেই গেছি। আজকে ফার্স্ট টাইম আমি এই স্কাই ক্যাফেটা ভিজিট করলাম আপনাদের সঙ্গে, তাই শেয়ার করে দিচ্ছি। আমার তো অ্যাম্বিয়েন্স ভীষণ ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে অ্যাম্বিয়েন্সটা শেয়ার করে দিচ্ছি। আপনারাও জানাবেন আপনাদের কোন অ্যাম্বিয়েন্সটা, কোন ক্যাফের অ্যাম্বিয়েন্সটা সবথেকে বেশি ভালো লেগেছে। ফুড কোয়ালিটির তো কোনো কথাই নেই, বহুর আমার ভীষণ ভালো লাগে, কিন্তু অ্যাম্বিয়েন্সটা আমার এই অ্যাম্বিয়েন্সটায় বেশি মন ছুঁয়ে গেছে, আমার ভীষণই ভালো লেগেছে। আমি ডেফিনেটলি সেকেন্ড টাইম ভিজিট করতে অবশ্যই চাইবো। আজকে সাডেন প্ল্যানিং হয়েছে, আমরা জাস্ট আমি আর কুহেলি হঠাৎ করে ভাবলাম আর বেরিয়ে পড়েছি। তো খুব ভালো লেগেছে আমাদের এখানে এসে, অনেক আড্ডা, অনেক গল্প করেছি, আর সঙ্গে মানে এখানে খাওয়া দাওয়া তো করেইছি। মেনু ডিসাইড করা হচ্ছে এখন, আমি আর এখানে কুহেলি বসে আছে, তো এখানে মেনু ডিসাইড করছি আমরা যে কোনটা নেব। তো চট করে অর্ডারটা করে নেই। ফার্স্টেই এসে গেছে আমাদের বাটারস্কচ কোল্ড কফি, আমার এইটা বেশি ভালো লাগে, আমি তাই কুহেলিকেও সাজেস্ট করলাম এইটা নেওয়ার জন্য। তো এসে গেছে, সঙ্গে অ্যাম্বিয়েন্সটার সঙ্গে এই সুন্দর করে মেক করে আছে, দেখতেই পাচ্ছেন। আর এই ভিউটা এত সুন্দর, এত অপূর্ব লাগছে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারছি না, বারবার সেটা শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এখান থেকে এত সুন্দর লাগছে আকাশটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। সঙ্গে আরও কিছু আসতে চলেছে। তো এখানে এসে গেছে এখন আপনাদের বাফেলো উইংস, এটা বোহোর স্পেশাল বাফেলো উইংস। অ্যাকচুয়ালি এটা চিকেনের, মেনলি এটার ইনগ্রিডিয়েন্ট চিকেন হয়, তো চিকেনের ভীষণ মানে টেস্টি। আর সঙ্গে একটা সস দিয়ে এটা সার্ভ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই ভালো, খুব স্পাইসি আর খুব টেস্টি। তো নেক্সট যেটা আসতে চলেছে সেটার জন্য আমি একটু ওয়েট করে যাচ্ছি। আরও দুটো মানে সফট ড্রিঙ্কস অর্ডার দেওয়া হয়েছে, আমি আর কুহেলি অর্ডার দিয়েছি। আর সঙ্গে এখানকার অ্যাম্বিয়েন্সটা এনজয় তো করছি, সঙ্গে গান তো চলছেই, তো সঙ্গে আপনারাও রয়েছেন।
আর এখানে চলে এসছে আমাদের নেক্সট আইটেম। এখানে আমি নিয়েছি ম্যাঙ্গো স্মুদি, আর ও কুহেলি নিয়েছে হলো ডার্ক চকলেট শেক যেটা আছে সেইটা নিয়েছে ও। তো আমার ম্যাঙ্গো স্মুদিটা এখানকার বেশ ভালো লাগে, তো সেই জন্য আমি অর্ডার দিয়ে দিয়েছি। আর এটা এতটাই থিক হয় যে পেট ভরে যায়। তো বাড়ি এসে গেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা এই অবধি, আর ব্লগটা বেশি বড় করব না। অনেক দিন ধরে অনেক কিছু চলছে একসঙ্গে, তো একটু উইক লাগছে, জানি না কেন। আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাব। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব যদি না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্ট করবেন কেমন লেগেছে এই ব্লগটা। তো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন আর হ্যাপি থাকবেন। সো কিপ স্মাইলিং, স্টে পজিটিভ অ্যান্ড স্প্রেড পজিটিভিটি। টাটা।